এই রোপওয়ে চইরা। সো হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুকান্ত ব্লগস। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আজকের ভিডিওটা থাম্বনেল আর ফার্স্ট ইন্ট্রো দেখে তোমরা বুঝে লাইছো ভিডিওটা কেমন হইব। আজকের ভিডিওটার মেইন টপিক হলো উদয়পুর রেলওয়ে স্টেশন নিয়ে। কারণ উদয়পুর রেলওয়ে স্টেশন নতুন ক্রিয়েটিভিটির পথে এগোচ্ছে। তো নতুন করে আরো কি কি হইব স্টেশনে, আর কি কি নতুন ব্যবস্থা চালু হইব, আর স্পেশাল স্টেশনটা দেখতে কেমন, তো সবকিছু ভিডিওতে আজকে আমি এক্সপ্লোর করব। তো ভিডিওটা স্কিপ না করে সবটা ভিডিও দেখতে থাকো, কোনো জায়গা স্কিপ করবা না, কারণ স্কিপ করলে অনেক কিছু মিস করলে। আর ভিডিওতে যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখতেছো লাইক কমেন্ট শেয়ার করে দিবে, ঠিক আছে? তো এতক্ষণ তোমরা ভিডিওর মধ্যে যে লোকেশনটা দেখছো এটা পুরোটা রেল স্টেশনের লোকেশন, রেল স্টেশনে যাওয়ার রাস্তা এটা। তো উদয়পুর রেল স্টেশনটা বিশাল বড় একটা এরিয়া লয়ে এই রেল স্টেশনটা, মানে রেল স্টেশনটা অনেক বড়। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি আইবসি, তো এটাই হইলো উদয়পুরের রেলওয়ে স্টেশন। তো চলো সবটা স্টেশন তোমরা ঘুরা দেখাই। আর আরেকটা কথা, ভিডিও লাস্ট পার্টটা মিস করবা না, কারণ আজকের এই ভিডিও লাস্ট পার্টটাই মেইন টপিক এই ভিডিওর। আশা করি স্টেশনের ভিতরটা দেখে তোমরা খুবই ভালো লাগছে। তো চলো এবার মেইন টপিক আই। আগামী এক বছরের মধ্যে উদয়পুর রেলওয়ে স্টেশন এক নতুন রূপ ধারণ করবে। তোমরা দেখতেই পেতেছো এদিকে প্রোগ্রাম করার জন্য ডেকোরেশন চলতেছে। কারণ উদয়পুর রেল স্টেশনের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রীমতী প্রতিমা ভৌমিক দিদির নেতৃত্বে 33 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই রেল স্টেশনের জন্য। নতুন এক ক্রিয়েটিভিটির পথে এগোচ্ছে এই রেল স্টেশন। এদিক থেকে তৈরি করা হবে একটা রোপওয়ে, যার ফলে টুরিস্টরা এবং মাথাবাড়ি দর্শনার্থীরা রেল থেকে নেমে রোপওয়ে চড়ে ডাইরেক্ট মাথাবাড়িতে বসাইতে পারবে, এবং মাথাবাড়ি থেকে রোপওয়ে দিয়ে আবার ফিরা রেল স্টেশন আইতে পারবে। আর রোপওয়ে জিনিসটা যারা ছিল না, আমি স্ক্রিনের মধ্যে ছবি দিয়েছি, ছবি দেখলে তোমরা অবশ্যই চিনে নেবে। আর আরেকটা রোপওয়ে তৈরি করা হইব স্টেশনের থেকে একটু দূরে একটা জায়গা যার নাম মহারানী। সেদিক থেকে ডাইরেক্টলি ছবিমুড়া যাওয়ার দীর্ঘ লম্বা একটা রোপওয়ে তৈরি করা হইব, যেটা দিয়া মহারানীর থেকে যে কোনো মানুষ ডাইরেক্টলি ছবিমুড়া যাইতে পারবো। তো এখানে মোট 2টা রোপওয়ে তৈরি করা হইব, আর ওই ছবিমুড়া থেকে আবার ডাইরেক্টলি মানুষ মহারানীতে আয়া করতে পারবো। এত একটা সুন্দর উদ্যোগ নেওয়ার লেগে মাননীয় সিএম স্যার এবং প্রতিমা দিদিরে অনেক ধন্যবাদ জানাই। তো এবার তোমরাই জাস্ট ভাববা দেখো, যখন এটি চালু হইব বা তোমরা যখন গিয়ে চড়বা বা রোপওয়ের উপর থেকে নিচের জায়গাটা যে সময় দেখবা, পুরাটা নেচারের পুরা ফিল করতে পারবে। এত একটা সুন্দর একটা জিনিস যেটা ত্রিপুরার মধ্যে প্রথমবার আনা হইব এবং প্রথমবার তৈরি করা হইব। তো এবার তোমরাই জিনিসটা শুনে তোমরা কতটুকু ভালো লাগছে কমেন্ট বক্সে জানাও, আর তোমরা কতটুকু এক্সাইটেড এই জিনিসটা দেখার লাগে বা চড়ার লাগে কতটুকু এক্সাইটেড এটাও কমেন্ট বক্সে তোমরা জানাই। আর আমরা যেটা গর্ব এই ফ্ল্যাগটা, যেটা দেখলে আলাদা মনে একটা শান্তি করে, আলাদা একটা মানে সুখ আয়া করে, যতবার ওই দেখি বারবার চায় থাকানো ইচ্ছে করে এই ফ্ল্যাগটা দিকে। তো আজকের ভিডিওটা এতটুকু পছন্দই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।